আসসালামু আলাইকুম। অবিরাম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফাতিহা সাফি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভোর থেকে পদ্মা সেতুতে যাত্রীবাহী যানবাহন চলাচল শুরু, অতিরিক্ত পরিবহনের চাপে দীর্ঘ যানজট, প্রথম দিনের সেতু পারাপারে উচ্ছ্বাস যাত্রীদের। সুনামগঞ্জ, কুড়িগ্রাম ও জামালপুর সহ বিভিন্ন জেলায় কমতে শুরু করেছে বন্যার পানি, পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি, কাটেনি জনদুর্ভোগ। এবং এবার ৫ থেকে ১২ বছর বয়সী শিশুদের করোনা টিকা দেবে স্বাস্থ্য বিভাগ, প্রস্তুতি প্রায় শেষ। ২ থেকে ৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহনীয় ফাইজারের টিকা দেওয়া হবে শিশুদের। শুনছিলেন সংবাদ শিরোনাম। স্বপ্ন হলো সত্যি, গাড়িতে করে এখন পদ্মা পাড়ি দেওয়া যায়। কালকের উদ্বোধনী আনুষ্ঠানিকতার পর আজ ভোর ৬টা থেকে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হলো স্বপ্নের পদ্মা সেতু। তবে মধ্যরাতেই দুই পাড় থেকে শত শত যানবাহন সেতু পারাপারের জন্য রওনা হওয়ায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দেখা দেয় যানজট। তারপরও প্রথম দিনের যাত্রায় আনন্দের শেষ নেই যাত্রীদের। দক্ষিণাঞ্চলের মানুষের কাছে এ যেন স্বপ্নের চেয়েও বেশি। এদিকে পদ্মা সেতু খুলে দেওয়ার পর টোল দিয়ে যানবাহন চলাচল শুরু হয়েছে। শনিবার উদ্বোধনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমেই গাড়ির জন্য ৭৫০ টাকা টোল দিয়ে যাত্রা শুরুর পর আজ জনসাধারণের জন্য পরিবহন চলাচলে টোল কার্যক্রম শুরু হলো। প্রথম দিন টোল দিয়েছেন মোটরসাইকেল আরোহীরা। দর্শক, এই মুহূর্তে জাজিরার পয়েন্টে আছেন আমাদের সহকর্মী আপেল মাহমুদ, সরাসরি কথা বলছি তার সাথে। আপেল, টোল কার্যক্রম কেমন চলছে? আসলে টোল প্লাজায় মূলত সকাল ৬টা থেকে পদ্মা সেতুতে ওঠার যান চলাচল শুরু হলেও মূলত ৬টার দিকে একটু রাশ ছিল, বিশেষ করে মোটরসাইকেল সহ শুরু করে উৎসুক জনতার একটু ভিড় ছিল। তবে সেটা ৬টা থেকে ৬:৩০ এরকম টাইমে ছিল, কিন্তু তারপরে আর ওই রকম ভিড় নেই জাজিরা প্রান্ত থেকে। এবং এখানে এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে ২১টি জেলা থেকে যেই গাড়িগুলো আসছে, আমি যদি একটু পিছনে দেখাই যে গাড়িগুলো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আসছে এবং সেগুলো এখানে যে টোল প্লাজার যে কাউন্টারগুলো আছে সেই টোল প্লাজার কাউন্টারগুলোতে তারা সুশৃঙ্খলভাবে টোলের যে ফর্মালিটিগুলো মেনটেন করতে হয়, টাকা দিয়ে রিসিট নিয়ে ওইভাবে কিন্তু মানুষজন সেতু পার হচ্ছে। এবং অনেকে কিন্তু যারা উৎসুক জনগণ বা এক ধরনের ভেতরে উৎফুল্ল ভাব, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তোলা থেকে শুরু করে একটু, যদিও এখানে দাঁড়ানোর ওইভাবে নিয়ম নেই, তারপরে এখানে দাঁড়াচ্ছে, ছবি তুলছে। এরপরে হচ্ছে যে এখানে কিন্তু টোল প্লাজার এখানে কিন্তু একটু কিছু নিয়মাবলী আছে। সেটা হচ্ছে যে কেউ হেঁটে কিংবা ৩ চাকার যেই গাড়িগুলো, বিশেষ করে সিএনজি, ইজি বাইক থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে যানবাহনগুলো আছে, তারা কিন্তু ওইভাবে তাদের যাওয়ার নিয়ম নেই। আমি যদি একটু এখানে যারা আছে, যারা টোল দিয়ে পার হচ্ছে, আমি একটু জানতে চাই যে আসলে আপনারা প্রথমবারের মতো পার হচ্ছেন, আপনাদের অনুভূতিটা তো বলেন। ধন্যবাদ। আমাদের অনুভূতি খুবই ভালো। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। আমরা রাজশাহী থেকে এসেছি, এই প্রথমবার পার হওয়ার জন্য রাজশাহী থেকে এসেছি। আমরা
খুবই উচ্ছ্বসিত, খুবই আনন্দিত এবং খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে এই ধরনের একটি কাজ করার জন্য। এবং আমরা আসলে আনন্দের বহিঃপ্রকাশটা বলতে পারছি না ভাষায়, এত আমরা খুশি হয়েছি। এবং আমরা আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন, অভিবাদন জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এই ধরনের একটা জনগণের জন্য কাজ করার জন্য। ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। আসলে আপনারা যেটি শুনছিলেন যে এখানে যে টোল দিয়ে যারা পার হচ্ছিলেন তাদের অনুভূতি প্রকাশ করছিলেন। এবং আরেকটু বলে রাখি যে যদিও এই সেতু থেকে হেঁটে পার হওয়ার কোনো নিয়ম নেই, তারপরও কিন্তু কিছু লোক যারা উৎসুক জনতা তারা কিন্তু হেঁটে সামনে যাচ্ছেন, আবার ফিরে আসছেন। ওখানে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন তারা কঠোর অবস্থানে আছেন, যে নিয়ম বিধিমালাগুলো দেয়া আছে সেই নিয়ম বিধিমালা অনুসারেই যেন সবাই এই টোল প্লাজা টোল দিয়ে পার হয়, সেটা এখানে ওইভাবে মানানোর চেষ্টা করা হচ্ছে। এই ছিল এখানকার সর্বশেষ আপেল। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে শরীয়তপুরের জাজিরা প্রান্তে আছেন আমাদের প্রতিনিধি রকুনুজ্জামান পারভেজ। আমরা তার কাছ থেকে জানবো সেখানে পদ্মা সেতু ওপারের সর্বশেষ খবর। আজ সেই স্বপ্ন পূরণের, অর্থাৎ যেই সেতু আকাঙ্ক্ষা ছিল দক্ষিণ অঞ্চলের মানুষ, সেই সেতু দিয়ে আজ পারাপার হচ্ছে হাজার হাজার মানুষ। এবং কি শরীয়তপুরের যে দক্ষিণ অঞ্চলের যে মানুষ আজ এই ঢাকা এবং ঢাকা থেকে আসার যারা আসতেছে তাদের মধ্যে এরকম আনন্দ উৎসবের মেতে উঠেছে, আসলে তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। অর্থাৎ আমি যদি জানাই যে শরীয়তপুরের জাজিরা প্রান্তের যে টোল প্লাজা, এই টোল প্লাজায় কিন্তু সকাল থেকেই লাইনের সারি সারি ছিল গাড়ি, এবং সেই গাড়ি থেকে এখন কিন্তু শরীয়তপুরের থেকে ঢাকা এবং মাদার দক্ষিণ অঞ্চল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে হাজার হাজার গাড়ি। কিন্তু এই হাজার হাজার গাড়ি যাওয়ার কারণে খুব আনন্দ বিনোদন করতেছে। এবং শরীয়তপুরের যে টোল থেকে নিয়মিত যে টোল দিয়ে শুরু করলেন এই স্বপ্নের পদ্মা সেতু। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধনের পর থেকেই কিন্তু উৎসাহে মেতে উঠেছে গোটা দক্ষিণ অঞ্চলের মানুষ। সেই চিত্রকেই এখন আমরা দেখতে পাচ্ছি এবং শরীয়তপুরের মানুষও এখনো উৎফুল্লিত এবং যারা যাত্রী যাচ্ছে তারা খুব আনন্দিত। এবং এই আনন্দিত হওয়ায় মাননীয় প্রধানমন্ত্রীকে সকলেই ধন্যবাদ জানিয়েছে। এই ছিল আমার সর্বশেষ জাজিরা টোল প্লাজা থেকে। এদিকে পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে রাতে রাজধানীর হাতিরঝিলে আতশবাজিতে উৎসব করেছে সেতু বিভাগ ও ঢাকা জেলা প্রশাসন। আয়োজনের শুরুতেই বড় পর্দায় পদ্মা সেতু নির্মাণের ইতিহাস তুলে ধরা হয়। এরপর শুরু হয় বর্ণিল লেজার শো। পরে প্রায় 10 মিনিট হাজারো দর্শনার্থীকে মুগ্ধ করে আতশবাজির এই খেলা। হই হুল্লোড় করে এই উৎসবে মাতোয়ারা হন হাজারো মানুষ। হাতিরঝিলের এমপি থিয়েটার মঞ্চের এই অনুষ্ঠানে দেশের বরেণ্য শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। কুড়িগ্রাম, সুনামগঞ্জ ও জামালপুর সহ বিভিন্ন জেলার বন্যার পানি কমে যাওয়ায় পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হয়েছে। নদ নদীর পানিও বিপদসীমার নিচ দিয়ে বইছে। তবে বন্যা পরবর্তী দুর্ভোগ বাড়ে বানভাসী মানুষের। এদিকে ঘরবাড়ি থেকে পানি নামলেও অর্থভাবে মেরামত করতে না পারায় তা বসবাসের উপযোগী করতে পারছেন না তারা। কুড়িগ্রামে বন্যার পানি নামলেও অনেক জায়গায় দেখা দিয়েছে নদী ভাঙন। তারা বলছেন গ্রামীণ রাস্তাঘাট নষ্ট হওয়ায় নিরাপদে চলাচল করা যাচ্ছে না। দুর্ভোগের কারণে এখনও শুরু হয়নি জেলার 325টি শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম। একই অবস্থা জামালপুর এবং শেরপুরেও। জামালপুরে আশ্রয় কেন্দ্র থেকে ধীরে ধীরে ঘরে ফিরছেন বানভাসী মানুষ। এছাড়া শেরপুরে ব্রহ্মপুত্র নদের পানি কমে যাওয়ায় ঝিনাইগাতি ও নালিতাবাড়ির বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছেন আমাদের প্রতিনিধি পঙ্কজ দে। শুক্রবার গভীর রাতে এখানে 27 সমান পানি ছিল। এটি মানিক মিয়ার বাড়ি, হাসন বাহারের মানিক মিয়ার এই বাড়িটির অবস্থা দেখতেই পাচ্ছেন যে এই বাড়িতে আর ফিরতে পারবেন না মানিক মিয়া। এই গ্রামের বশির মিয়া, হাজেরা খাতুন সবার একই অবস্থা। শুধু হাসন বাহারের এই মানিক মিয়া, হাজেরা খাতুন, বশির মিয়া নয়, প্রত্যেকটি গ্রামে অন্তত 10টি বাড়ির অবস্থা এমন হয়েছে তারা যে আশ্রয় কেন্দ্রে গিয়েছিলেন আর আসলে বাড়ি ফিরতে পারবেন না। যারা আশ্রয় কেন্দ্রে এই অবস্থায় রয়েছেন কিংবা আরো কয়েকদিন আশ্রয় কেন্দ্রে থাকতে হবে, তারা আসলে চিন্তার মধ্যে রয়েছেন যে তাদেরকে আশ্রয় কেন্দ্র থেকে যখন বিদায় করে দেওয়া হবে তারা আসলে উঠবেন কোথায়। এই দুশ্চিন্তা যাদের বাড়ি চলে গেছে
ঢলের পানি, বন্যার পানি যাদের একেবারে একেবারে নিঃশেষ করে দিয়েছে, তারা আসলে কোথায় উঠবেন? প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রেই অন্তত 5টি থেকে 10টি পরিবার এরকম রয়েছে যে তারা আশ্রয় কেন্দ্র থেকে ফিরবেন কোথায়? এবার 5 থেকে 12 বছর বয়সী শিশুদের করোনা টিকা দিবে স্বাস্থ্য বিভাগ। এজন্য সব প্রস্তুতি প্রায় শেষের দিকে। 2 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহনীয় ফাইজারের টিকা দেয়া হবে শিশুদের। যুক্তরাষ্ট্র থেকে সংগ্রহ করা ফাইজারের এই টিকা শিশুদের জন্য সম্পূর্ণ নিরাপদ বলছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন ইমদাদুল্লাহ বাবু। করোনা ঝুঁকিতে থাকা শিশুদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে ভ্যাকসিন দেওয়ার পরিকল্পনা ছিল সরকারের। তবে এতদিন বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদন না দেয়ায় অপেক্ষায় ছিল স্বাস্থ্য বিভাগ। এ পর্যন্ত দেশের 12 কোটিরও বেশি মানুষকে 2 ডোজ টিকা দেওয়া হয়েছে। এবার 3 কোটি শিশুকে টিকার আওতায় আনবে স্বাস্থ্য অধিদপ্তর। করোনা বিষয়ক জাতীয় কারিগরি পরামর্শ কমিটির সভাপতি বলছেন, নতুন নতুন ভ্যারিয়েন্টের আক্রমণ থেকে শিশুদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে এই টিকার বিকল্প নেই। 12 বছরের নিচে 5 বছরের উপরে বাচ্চাদেরকে এই টিকাটি দিতে হবে, যেহেতু WHO অলরেডি ক্লিয়ারেন্স পাওয়া গেছে। এখানে ইস্যুটা হলো দুটো। একটি হলো যে কোনো ভ্যাকসিন দেওয়া যাবে না, এখানে ফাইজারটা সবচেয়ে বেশি রিকমেন্ডেড। দ্বিতীয় হলো এই ফাইজার ভ্যাকসিনটা যেহেতু আমরা সব জায়গায় নিতে পারবো না, তাহলে এই যে দেওয়ার ব্যবস্থাপনার মধ্যে কিছু বুৎপত্তি বা কিছু ইন্টেলিজেন্স ইউজ করতে হবে। সম্প্রতি শিশুদের জন্য যুক্তরাষ্ট্রে ফাইজারের টিকার অনুমোদন দিয়েছে সেখানকার ওষুধ প্রশাসন FDA। সেই টিকাই বাংলাদেশে দেয়া হবে শিশুদের। এই টিকা দেওয়ার ফলে যে শিশুরা খুব মারাত্মকভাবে এফেক্টেড হয়েছে এমন কোনো কেস কিন্তু আমরা পাইনি, এবং সামান্য একটু জ্বর ঠান্ডা এটা যে কোনো টিকাতেই হতে পারে। আমরা যে EPI টিকাগুলো দিয়ে থাকি সচরাচর, সেই টিকাগুলোতে থেকেও হতে পারে। স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক জানিয়েছেন, তাপমাত্রা নিয়ে চিন্তার কারণ না থাকায় টিকাটি প্রত্যন্ত অঞ্চলের কেন্দ্রেও পাঠানো সম্ভব। এজন্য প্রায় সব প্রক্রিয়া শেষ করা হয়েছে। আমরা রেডি, সব ধরনের ব্যবস্থাই আছে, আমাদের পর্যাপ্ত টিকা আছে এবং প্রস্তুতিও আছে। আমরা জাস্ট ওয়েট করছি যে ইফ উই ক্যান গেট এ রিকমেন্ডেশন সো দ্যাট উই ক্যান স্টার্ট। মিটিং তো হচ্ছেই, ওখান থেকে হয়তো একটা সিদ্ধান্ত আসবে। করোনা সংক্রমণ বাড়তে থাকায় শিশুদের ব্যাপারে অভিভাবকদের আরও সচেতন হওয়ারও পরামর্শ দিয়েছে স্বাস্থ্য বিভাগ। ইমদাদুল্লাহ বাবু, ATN বাংলা, ঢাকা। ভারতের উপকারে পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে, সমালোচকদের এমন কথা ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রী MM আন্নান। রাজধানীর কারওয়ান বাজারে ATN বাংলা স্টুডিওতে মুক্তমত অনুষ্ঠানে তিনি কথা বলেন। মুক্তমত অনুষ্ঠানের সঞ্চালক ও ATN বাংলার সংবাদ বিভাগের উপদেষ্টা হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, সেতু ব্যবহারের নিয়মকানুন মানার ব্যাপারে প্রশাসনকে কঠোর হতে হবে। আরও জানাচ্ছেন ইমদাদুল্লাহ বাবু। বাঙালির গর্বের পদ্মা সেতু নিয়ে এখন আলোচনা সব মহলে। সেতুর উপকারী এবং অপকারী দিক নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সেতু বানাতে দুর্নীতি ও অনিয়মের ধোঁয়া তুলে যখন সমালোচকরা ব্যর্থ, তখন ছড়ানো হচ্ছে নতুন গুঞ্জন। সেতুর উপকারভোগী হবে ভারত। আমি ঠিক কথাটা বলছি, এই ধরনের সংকীর্ণ মনোভাব যাদের মধ্যে আছে তাদের কি বলবো? ভারত আমাদের বন্ধু, আজকের নয়। উভয়ের লাভ হলে, লাভ না হলে কি ব্যবসা হয়? ভারতেরও লাভ, আমাদেরও লাভ। দৃষ্টিভঙ্গি ছোট, নেরো, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করার অভ্যাস, পা দিয়ে পা লাগিয়ে এই ধরনের লোকেরা এসব কথা বলে। পাকিস্তানের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য করতে পারবে। যে পাকিস্তানের সঙ্গে হলো কুয়েটা হয়ে ইরানের কাছে যাবে, যে ইরানই গেল ওই মাল আপনি দুবাইয়ে গিয়ে পাবেন। তিনি আরও জানান, দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন দক্ষিণাঞ্চলের অর্থনীতিতে পদ্মা সেতুর কারণে হবে প্রাণের সঞ্চার। অনেক প্রকল্প আমরা ওপারে দিব, বিশেষ করে মাছ, সবজি এই সকল আমরা বহির্বিশ্বে পাঠাবার জন্য আরো অনেক প্রকল্প ওখানে হাতে নিব। এ সময় জাতীয় স্থাপনা হিসেবে পদ্মা সেতু ব্যবহারের নিয়মকানুন সঠিকভাবে মেনে চলতে সবাইকে আহ্বান জানান মুক্তমত অনুষ্ঠানের সঞ্চালক হাসান আহমেদ চৌধুরী কিরণ। এখানে সরকারের একটা ভীষণ বড় নির্দেশনা রয়েছে, সেটি হচ্ছে পদ্মা সেতু পারাপারের সময় যাতে 60 কিলোমিটারের বেশি গতি, সেখানে বেশি গাড়ি চলাচল করা না হয়। ফিটনেসবিহীন গাড়ি যাতে চলাচলের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে হবে। যানবাহন পরিবহন মালিক যারা রয়েছেন অথবা প্রাইভেট গাড়ি চালক যারা রয়েছেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ড্রাইভার ভাইদেরকে খেয়াল রাখতে হবে যাতে কোনো ফিটনেসবিহীন গাড়ি পদ্মা সেতু দিয়ে পারাপার না হয়, তাহলে এই পারাপার হতে গিয়ে অযাচিত দুর্ঘটনা ঘটতে পারে। পদ্মা সেতুর নিরাপত্তায় সংশ্লিষ্টদের তৎপর হওয়ারও তাগিদ দেন তিনি।
ইমদাদুল্লাহ বাবু, ATN বাংলা, ঢাকা। স্বপ্ন হলো সত্যি, গাড়িতে করে এখন পদ্মা পাড়ি দেওয়া যায়। কালকের উদ্বোধনী আনুষ্ঠানিকতার পর আজ ভোর 6টা থেকে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হলো স্বপ্নের পদ্মা সেতু। তবে মধ্যরাতেই দুই পার থেকে শত শত যানবাহন সেতু পারাপারের জন্য রওনা হওয়ায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দেখা দেয় যানজট। তারপরও প্রথম দিনের যাত্রায় আনন্দের শেষ নেই যাত্রীদের। দক্ষিণাঞ্চলের মানুষের কাছে এ যেন স্বপ্নের চেয়েও বেশি। ঢাকা থেকে যাত্রীবাহী বাসে ক্যামেরাম্যান শহীদ ইসলামকে নিয়ে পদ্মা সেতু হয়ে বরিশাল যাচ্ছেন আমাদের সহকর্মী জয় মামুন। সরাসরি তার কাছ থেকে জানবো পদ্মা সেতু পার হওয়া প্রথম বাস যাত্রীদের অনুভূতি আর অভিজ্ঞতার কথা। মামুন, এই মুহূর্তে স্বপ্নের পদ্মা সেতু পাড়ি দেওয়া যাত্রীদের উচ্ছ্বাস কেমন দেখছেন? ধন্যবাদ। আমরা আসলে কিছুক্ষণ আগে পদ্মা সেতু পার হয়েছি, কিন্তু পার হয়েছি বললে পুরোটা বোঝা যাবে না, কারণ এতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে এটি অকল্পনীয় ছিল, অবিশ্বাস্য ছিল যে এরকম প্রমত্তা পদ্মা নদীর উপর দিয়ে একটি সেতু হতে পারে এবং সেই সেতুর উপর দিয়ে এত সহজে 5 মিনিটে একটা 6.5 কিলোমিটার দীর্ঘ সেতু পার হয়ে চলে আসা সম্ভব। এটি একটু আগে আমরা এই সেতু পার হয়েছি এবং এখনও আমাদের কাছে ঠিক আমার কাছে অন্তত বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না যে এটি কি করে সম্ভব হলো। মূল কথা একটা জিনিস বলে রাখা দরকার যে আজকে গতকালকে আনুষ্ঠানিকভাবে এই সেতুর উদ্বোধনের পরে মাননীয় প্রধানমন্ত্রী যখন উদ্বোধন করলেন, তারপর থেকে আজকে সকাল থেকেই প্রথমে এটি বাণিজ্যিকভাবে অর্থাৎ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে এবং এই যে খুলে দেওয়া হলো এতে মানুষের ভেতরে প্রবল উচ্ছ্বাস আমরা লক্ষ্য করেছি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন অঞ্চল থেকে বিশেষ করে দক্ষিণাঞ্চলের যে 21 জেলা সবগুলো জেলা থেকেই কম বেশি বিভিন্ন যানবাহন এই সেতু দিয়ে পার হওয়ার জন্য এসছে এবং সকাল থেকে আমরা লক্ষ্য করেছি যে সেতুর দুই প্রান্তে টোল প্লাজার সামনে দীর্ঘ গাড়ির সারি, দীর্ঘ যানজট। আগে যেমন ফেরিঘাটে যানজট থাকতো অনেকটা সেরকম যানজট, কারণ এত বেশি যানবাহনের চাপ এটি তো আসলে স্বাভাবিকভাবে হবার কথা না। প্রথম দিন বলে মানুষের উচ্ছ্বাস বেশি, আগ্রহ বেশি এবং সে কারণেই নানা জায়গা থেকে মানুষজন সেতুতে এসছেন, সেতু দেখতে এসছেন এবং আমরা জানি যে সেতুতে কোনো রকম যানবাহন থামা নিষেধ, কিন্তু আজকে আমরা যখন পার হয়েছি আমরা দেখেছি অসংখ্য গাড়ি কিন্তু সেখানে দাঁড়িয়েছিল এবং মানুষজন ছবি তুলছিল, সেলফি তুলছিল এবং মানুষের মধ্যে যে উচ্ছ্বাস সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তারপরেও আমরা এই বাসে যাচ্ছি, বরিশালে গ্রিন লাইনের বাস। এখানে আমি দু একজন যাত্রীর একটু প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। আপনি যদি একটু বলেন যে আপনার কেমন মনে হচ্ছে প্রথম যাত্রী হিসেবে পদ্মা পার হলে গাড়িতে? আচ্ছা, গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধনের পর দক্ষিণাঞ্চলের দক্ষিণ তথা দক্ষিণ পশ্চিম অঞ্চলের 21 জেলার মানুষের দীর্ঘদিনের স্বপ্নের দ্বার উন্মোচিত হয়েছে। এর মাধ্যমে আমি মনে করি দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের অত্র এরিয়ার লোকজনের আর্থসামাজিক উন্নয়ন হবে এবং সারা বাংলাদেশের। সেটি ঠিক আছে, কিন্তু আপনি যে পার হলেন প্রথম দিনে আপনার অনুভূতি কি? না, আমার অনুভূতি তো অবশ্যই অনেক ভালো লাগতে আছে। প্রথম দিনে এবং গ্রিন লাইনের প্রথম যাত্রী হিসাবে আমি পার হয়েছি এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের কারণে। ধন্যবাদ। আমরা আরো দুজন যাত্রীর সঙ্গে হয়তো কথা বলার চেষ্টা করব আমাদের। হ্যাঁ, একটু প্রশ্ন করতে চাই যে প্রথম যাত্রী হিসেবে পদ্মা পার হলেন প্রথম দিনে, কেমন লাগছে? আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ একদমই ভাবিনি যে এভাবে হঠাৎ করে প্ল্যান করে চলে আসতে পারবো। তো আমার কাছে মনে হচ্ছে শিশুর মতো একটা আনন্দ হচ্ছে। ছোটবেলা যেরকম ছিল যে কোথাও নতুন কিছু দেখলে বা এমন কিছু দেখলে যেটার সঙ্গে একদমই রেডি না, কিন্তু আসার পরে এক্সাইটমেন্ট চরম হয়, সেইটা আসলে আমি এখনো ফিল করছি। ধন্যবাদ। মূল কথা হচ্ছে আসলে প্রত্যেকের মধ্যে এরকম একটা চরম উৎসাহ, উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি এবং এই উদ্দীপনা অনেক দিন থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন থেকে আর ফেরির জন্য অপেক্ষা করতে হবে না, এখন থেকে আমরা সহসা এই দ্রুত বেগে নদী পার হয়ে যেতে পারবো। ধন্যবাদ মামুন, ধন্যবাদ আপনাকে। এবারে পার্টিক্স খেলার খবর। সেন্ট লুসিয়া টেস্টের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের বিপক্ষে 106 রানের লিড নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বিনা উইকেটে 67 রান নিয়ে খেলতে নেমে দিন শেষে ক্যারিবীয়দের সংগ্রহ 5 উইকেটে 340 রান। কাইল মায়ার্স 126 ও ডি সিলভা 26 রানে অপরাজিত আছেন। এর আগে প্রথম ইনিংসে 234 রান করে বাংলাদেশ। মমিনুর রিপনের রিপোর্ট। সেন্ট লুসিয়া টেস্টের দ্বিতীয় দিনের শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের 17 রানের উদ্বোধনী জুটি ভাঙেন শরীফুল ইসলাম। 45 করা ক্যাম্বেলকে বিদায় করে টাইগারদের প্রথম সাফল্য এনে দেন তিনি।
এরপর দলীয় স্কোর 131 হতে 132 করতে 3 উইকেট হারায় ক্যারিবীয়রা। মাত্র 1 রানের ব্যবধানে 3 উইকেট তুলে নিয়ে আশার আলো জ্বেলেছিল বাংলাদেশ। 51 করা ক্রিক ব্রেথওয়েটকে মেহেদী মিরাজ আর 1 ওভারে খালেদ আহমেদ 2 উইকেট তুলে নিলে কোণঠাসা হয়ে পড়ে স্বাগতিকরা। তবে 132 রানে 4 উইকেট তুলে নেওয়ার পরও ক্যারিবীয়দের সাধ্যের মধ্যে আটকাতে পারেনি বাংলাদেশ। পঞ্চম উইকেটে 116 রানের জুটিতে প্রতিরোধ করেন জার্মি ব্ল্যাকউড ও কাইল মায়ার্স। দলকে লিড পাইয়ে দিয়ে ব্যক্তিগত 40 রানে মিরাজের শিকারে পরিণত হন ব্ল্যাকউড। তবে দুর্দান্ত ব্যাটিংয়ে দিনটা নিজের করে নিয়েছেন মায়ার্স। টাইগার বোলারদের হতাশায় ডুবিয়ে ক্যারিয়ারে দ্বিতীয়বার 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন তিনি। কায়েল মায়ার্সের সেঞ্চুরিতে সেন্ট লুসিয়া টেস্টের দ্বিতীয় দিন শেষেই চালকের আসনে ওয়েস্ট ইন্ডিজ। মমিনুর রিপন, ATN বাংলা। শেষ করার আগে সংবাদ শিরোনাম আরও একবার। ভোর থেকে পদ্মা সেতুতে যাত্রীবাহী যানবাহন চলাচল শুরু, অতিরিক্ত পরিবহনের চাপে দীর্ঘ যানজট, প্রথম দিনে সেতু পারাপারে উচ্ছ্বাস যাত্রীদের। সুনামগঞ্জ, কুড়িগ্রাম ও জামালপুর সহ বিভিন্ন জেলায় কমতে শুরু করেছে বন্যার পানি, পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি, কাটেনি জনদুর্ভোগ। এবং এবার 5 থেকে 12 বছর বয়সী শিশুদের করোনা টিকা দেবে স্বাস্থ্য বিভাগ, প্রস্তুতি প্রায় শেষ। 2 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহনীয় ফাইজারের টিকা দেওয়া হবে শিশুদের। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ATN বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATN Bangla News।